তো ডানকুনি থেকে বকখালি কিন্তু পৌঁছে গেলাম মাত্র 75 টাকার বিনিময়ে। ওখানে ভাড়াটাও একটু কম পড়ে। এই দেখো বকখালি 40 থেকে 45 মিনিট মতো। এইদিকে এই যে বেড নেন, কটা সাইট সিন আছে? 4টে। এই সামনেই সমুদ্র। তো যেদিকেই আমি তাকাচ্ছি চারিদিকে শুধু সাদা বালি আর বালি। আর আজকে তোমাদের ওয়ান্ডার বিনু চলে এলো বকখালি। Where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. তো আজকে কিন্তু আমি যাবো আমাদের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার অন্তর্গত বকখালিতে। আর আজকে কিন্তু হচ্ছে 2024 সালের অক্টোবর মাসের 30 তারিখ। আর ঘড়িতে কিন্তু এখন বাজে 5:30। 5:52 ডানকুনি শিয়ালদা লোকালটা ধরে আগে যাবো শিয়ালদাতে। আর এই ভিডিওতে তোমরা বকখালি কি করে যাবে, কোন হোটেলে থাকবে, টোটো করে সাইট সিন কী ঘুরবে, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওতে থাকবে। তো চলো আগে ডানকুনি থেকে 5:52 শিয়ালদা লোকালটা ধরে নিই, তারপরে শিয়ালদাতে পৌঁছাই, ওইখানে যেয়ে বাকি কথা তোমাদের সাথে হবে। এবার তোমাদের বলে দিই যে বকখালি যদি তোমরা লোকাল ট্রেনে করে যেতে চাও তাহলে কিভাবে যাবে। বকখালি লোকাল ট্রেনে যাওয়ার জন্য সবথেকে প্রথম কিন্তু তোমাদের শিয়ালদা স্টেশনে আসতে হবে। আর শিয়ালদা স্টেশনের সাউথ ডিভিশন থেকে শিয়ালদা নামখানা লোকাল ধরতে হবে। নামখানা স্টেশনে নেমে কিন্তু টোটো, অটো, বাস সব কিছুই পেয়ে যাবে বকখালি যাওয়ার জন্য। আর যদি বাসে করে যাও তাহলে তো হাওড়া ধর্মতলা থেকে তোমরা বাস পেয়েই যাবে ডাইরেক্ট, মানে বকখালি যাওয়ার জন্য। এবার এই শিয়ালদা স্টেশন থেকে নামখানা স্টেশন যাওয়ার জন্য সবথেকে বেস্ট ট্রেন যেটা হলো সেটা হলো 7:14 শিয়ালদা নামখানা লোকাল। তো এই ট্রেনটা কিন্তু শিয়ালদা থেকে 7:14 ছাড়ে আর 10:05 কিন্তু নামখানা স্টেশনে ঢোকায়। আর এই 7:14 শিয়ালদা নামখানা লোকাল ছাড়াও কিন্তু আরও অনেক লোকাল ট্রেন রয়েছে নামখানা যাওয়ার জন্য। তো আমি লিস্ট দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু চেক করে নিও। এবার আরও একটা কথা বলে দিই, তোমরা যদি হোয়ার ইজ মাই ট্রেন অ্যাপে শিয়ালদা টু নামখানা লোকাল মারো তাহলে কিন্তু আসবে না, তোমাদের শিয়ালদা টু লক্ষ্মীকান্তপুর লোকাল মারতে হবে। কারণ শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যায় প্রথমে ট্রেনটা, তারপরে ওখানে 15 মিনিট কি 16 মিনিট দাঁড়ায়, তারপরে ওই একই ট্রেন কিন্তু বোট পাল্টে আবার নামখানা স্টেশনে চলে যায়। শিয়ালদা থেকে নামখানার দূরত্ব হচ্ছে 106 কিলোমিটার। তো তোমাদের লোকাল ট্রেনে গেলে সময় লাগবে 3 ঘন্টা। শিয়ালদা থেকে নামখানা স্টেশন পর্যন্ত ট্রেনের টিকিট পড়বে তোমাদের 25 টাকা। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্রতি কটা ভিডিওর মতো এই ভিডিওতেও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। চলো ট্রেনটা ধরি। তো নামখানা লোকাল 18 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো এই 7:14 শিয়ালদা নামখানা লোকালটা কিন্তু ভালো ভিড় হয়। তো তোমরা একটু এগিয়ে চলে যাবে, মানে একটু সামনের দিকে চলে যাবে, তাহলে মোটামুটি সিট কিন্তু পাবে। ঘড়িতে কিন্তু এখন বাজে 10:08, মানে 1 নম্বর প্ল্যাটফর্মে তোমাদের নামাবে। 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার এখান দিয়েই নেমে যাবে। তো এখান দিয়ে নেমে তোমরা আসলে এই সামনেই কিন্তু টোটো, অটো অনেক কিছু রয়েছে যেগুলো বকখালি যাবে, মৌসুনি আইল্যান্ড যায়, লালগঞ্জ সি বিচ যাবে। তো মৌসুনি আইল্যান্ডারে তো অনেক গেছি, আজকে তো বকখালি যাবো, একদম সোজা বকখালি। তো স্টেশনটা থেকে বাইরে বেরিয়ে ওই সামনে যে টোটো অটোগুলো যেগুলো দেখালাম, তো ওখান থেকে আমরা টোটো অটো ধরিনি, আমরা এই হেঁটে একটু ওই রোডটাতে চলে যাচ্ছি। ওই রোডটাতে টোটো, অটো, বাস সব কিছু পেয়ে যাবো। আর ওখানে ভাড়াটাও একটু কম পড়ে, তো ওই জন্য একটু মানে ওখানটায় যাওয়া আর কি। এই অটো নিয়ে নিয়েছি আমরা, মানে শেয়ারে যাবো, মাথা পিছু 40 টাকা করে। মানে এই যে নামখানা স্টেশন থেকে এই যে রোড থেকে যেখানে বললাম ওই রোড থেকে চলে আসবে রোডে। তো এখান থেকে একদম বকখালি পর্যন্ত কিন্তু 40 টাকা মাথা পিছু, ঠিক আছে? তো চলো। টোটো করে নেমে গেলাম একদম বকখালিতে। নামখানা স্টেশন থেকে বকখালি কিন্তু 27 কিলোমিটার। এই অটোতে তোমাদের সময় লাগবে 40 থেকে 45 মিনিট মতো। এবার এসে একটাই কাজ, যে হোটেল নিতে হবে। এবার হোটেল যদি তোমরা বুক করে আসো তাহলে তো খুবই ভালো কথা, আর যদি না আসো তাহলে মানে অটো থেকে নামার সাথে সাথেই তোমাদের হোটেল নেওয়ার জন্য প্রচুর লোক আর কি ধরবে। দেখো আমাদের কার্ড দিয়েছে, দেখো মানে পুরো বই তৈরি হয়ে যাবে এত কার্ড। একটা কথা বলে দিচ্ছি, সব 250, 300, 350 টাকার মধ্যে ভালো ভালো কিন্তু হোটেল রয়েছে। আর দেখলেই যে নিতে হবে এরকম কোনো মানে নেই, তোমরা দেখতে পারো, যারা তোমাদের বলবে আর কি, যারা এই কার্ডগুলো দেবে তাদের সাথে যেতে পারো, যে তোমরা দেখতে পারো। এবার তোমাদের পছন্দ হলে তোমরা নেবে, নাহলে নেবে না। আমরা আপাতত হোটেল এখনো নিইনি, আমরা একটু সমুদ্রের ওই দিকটা ঘুরে আসি, সমুদ্রটা দেখিয়ে দিই। আর ওখানেই কিন্তু সাইট সিন করার জন্য টোটো অটো পাওয়া যায়। তো এখানে একটু দেখে নিই কেমন কি সাইট সিন করাবে বা টোটো অটোর কি প্রাইস রয়েছে। আর আমরা কি হোটেল নিচ্ছি ওটাও আমি তোমাদের কিন্তু এই ভিডিওতেই দেখিয়ে দেবো। এবার হোটেলগুলো সব এইদিকে পেছনে আর কি, ঠিক আছে? তো সমুদ্রে যাওয়ার জন্য আমাদের 2-3 মিনিট একটু হাঁটতে হবে, মানে একদম সমুদ্রের লাগোয়া কিন্তু কোনো হোটেল নেই, ঠিক আছে? এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর চারি সাইডে এই যে দোকান, অনেকগুলো জায়গা আছে ঘোরার। এই লোকাল জায়গাগুলো কত নেন আপনারা ঘুরতে? টোটাল প্যাকেজে আপনার 300 টাকা। 300 টাকা নেন। কটা সাইট সিন আছে? 4টে। কি কি নাম আছে? ফেজারগঞ্জ মৎস্য বন্দর, কার্গিল বিচ, হ্যান্ডি আইল্যান্ড, বেনিফিস। ও আচ্ছা আচ্ছা। টোটোতে তো 5 জন ধরবে? টোটোতে 5 জন। এবার 5 জনের 300 টাকাটা ভাগ হয়ে গেল।
আপনার নাম্বারটা একটু বলে দিন। 9732410350। আচ্ছা আচ্ছা, ফোন করে দিলে আপনাকে পাবো আরামসে। তো ভালোই, কিন্তু টোটো যে খালি সমুদ্রের সামনে থেকেই পাবে মানে সাইট সিন করার জন্য তা কিন্তু নয়, রাস্তা দিয়ে যাওয়া আসার পথেও যে টোটোগুলো দেখছো ওগুলোও কিন্তু সাইট সিন করায়। তো 5 জন ধরে একটা টোটোতে ধরে, ঠিক আছে, তো 5 জনে 5 ছক 30, মানে হচ্ছে 60 টাকা করে মাথা পিছু পড়লো, ঠিক আছে। 60 টাকা মাথা পিছু দিয়ে 4টে সাইট সিন, ভালোই, খারাপ না। চলো ওই দেখো ওই দিকটা থেকে আসলাম, ঠিক আছে, ওইদিকে হচ্ছে বকখালি ট্রাফিক গার্ড, আর এইদিকে সুলভ শৌচালয় আরে আছে, অসুবিধা নেই। আর এইদিকে হচ্ছে ওই শীতকালে পিকনিক আরে হয় এখানটা, তো তোমরা পিকনিক এখানে করতে পারবে। আর এখানে যারা গাড়ি নিয়ে আসবে আর কি, গাড়ি তো একদম সমুদ্র পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না, তো এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, 10 টাকা 5 টাকা এরকম সামথিং নেই, তোমরা সামনে এখানটায় কথা বলে নেবে। আর এইদিকে সব দোকানপাট এখন রয়েছে, ওই যে সামনে সমুদ্র দেখা যাচ্ছে, আর এই যে চারিপাশে দোকান। আর এই দিকটাতে একটা মন্দির রয়েছে, বজরংবলী আর মা কালীর মন্দির, ঠিক আছে। আর এই মন্দিরটার পেছনেই টোটোগুলো রয়েছে, ওগুলো ধরেও তোমরা সাইট সিন করতে পারো। তো চলে এসেছি একদম সমুদ্রের মধ্যে, আর বকখালি লেখাটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বকখালি, এই যে ডানা ঝড় হলো, ডানা ঝড়ে কিন্তু এগুলো পড়ে গেছে, আই লাভ বিটা উড়ে গেছে। আর এখানে এই যে, এবার বকখালি কেন বিখ্যাত যদি জিজ্ঞাসা করো তাহলে কিন্তু সাদা বালি আর লাল কাঁকড়ার জন্য বিখ্যাত, ঠিক আছে। আর চারি সাইডে আমি দেখাচ্ছি, এখন এই যে এই দোকানগুলো দেখছো এখন কিন্তু বন্ধ, সন্ধেবেলায় এগুলো কিন্তু সব ওপেন হয়, ঠিক আছে। সন্ধেবেলায় এই জায়গাটা বেশ ভালো লাগে, ওখানে চেয়ার পাতা থাকে, চেয়ারে বসে তোমরা সমুদ্রের মানে দৃশ্যটা বা সমুদ্রের ফিলটা নিতে পারবে, ঠিক আছে। আর চারি সাইডটায় দেখিয়ে দিলাম। আর এখন এমনি ট্যুরিস্ট কম আসছে মানে বকখালিতে, ঠিক আছে। কারণটা হচ্ছে এক তো সমুদ্রের জল অনেকটা দূরে চলে গেছে, আর দ্বিতীয় কারণ হচ্ছে এখন একটু গরম রয়েছে, এখন রোদটাও টেম্পারটাও রয়েছে ভালো। জল দেখো কতটা দূরে, ওই দূরে ওইখানে যে চান করতে হবে, চান সবাই করতে পারবে, অসুবিধা নেই। আর এই হচ্ছে চারি সাইডের পরিবেশ, আর আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে কলকাতা থেকে বা ডানকুনি থেকে বা শিয়ালদা থেকে তোমরা এই বকখালি কী করে আসবে, কত টাকা কি প্রাইস পড়ছে। এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই সঙ্গে সঙ্গে দিয়ে দিই, আসলে বেকার বসে থাকি তো কী করবো, রিপ্লাইগুলো দিয়ে দিই, ঠিক আছে। তো এরপরে কিন্তু আমি যাব হোটেল নেবো, হোটেল নিয়ে তারপরে হোটেলে একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার সাইট সিন করতে যাবো। তো চলো হোটেলটা দেখাবো তোমাদের, কোন হোটেলটা নিলাম, তারপরে কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো দ্বিতীয় ভিডিওতে কিন্তু তোমরা বকখালি সাইট সিনগুলো দেখতে পারবে, তো সেইটা পরের এপিসোডে তোমরা দেখতে পারবে। তো যাই হোক, সবাইকে বলবো অবশ্যই কিন্তু চ্যানেলটা আগে থেকে ফলো করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এমনি জানো তো আমি তো ভালোই ছেলে। চলো ওই যে আমরা ওই রাস্তা দিয়ে এলাম, এখানে আছে হোটেল আমন্ত্রণ, তো এইটা পার করে এই যে শিখা লজ, ঠিক আছে, এইটাতে আমরা আছি ওপরে। মানে তো রুমে আমরা চেক ইন করে গেছি, যেটা বলছিলাম হোটেল শিখা নিয়েছি আমরা, ঠিক আছে। প্রথমেই বলে দিচ্ছি এটা কিন্তু কোনো পেড প্রমোশন না, এটা এমনি নর্মাল। তোমরা বকখালিতে মানে যেখানে টোটো করে নামবে বা অটো করে তোমরা নামবে, এরকম মাথাটা একবার এরকম 360 ঘোরাবে, তাহলেই দেখতে পেয়ে যাবে হোটেল শিখা, ঠিক আছে। এবার দেখো এখানে অনেক হোটেল রয়েছে, তো তোমরা যেটাতে ইচ্ছা থাকতে পারো। মোটামুটি 250-300 টাকা থেকে রুম শুরু হচ্ছে, আপ টু 1000, 1200, 1500 এতটা পর্যন্ত রুম আছে। এবার আমাদের রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর কি প্রাইস আছে না আছে লোকেশনটা সব বলে দিচ্ছি, ঠিক আছে। চলো এই হচ্ছে দেখো আমাদের রুম, ঠিক আছে, একদম প্রথম থেকে দেখাই। এই হচ্ছে ঢুকলাম, এদিকে একটা সোফা রয়েছে, ঠিক আছে, এইদিকে এই যে বেড, আর এইদিকে একটা টেবিল রয়েছে, এই যে টিভি রয়েছে। আর আমরা এসি নিয়েছি, ঠিক আছে, এখন লাইন নেই বলে, ইনভার্টারে চলছে বলে এসিটা এখন বন্ধ আছে, একটু পরেই চলে আসবে কারেন্ট, তখন এসি চলবে, ঠিক আছে। আর চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে, ঠিক আছে, একদম সুন্দর। আর এদিকে বাথরুমটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। আচ্ছা এই হচ্ছে বাথরুম, ঠিক আছে, বাথরুমও ঠিক আছে, ভালো। আচ্ছা মেন হচ্ছে অ্যাট্রাকশান যেটা হচ্ছে এখানের ব্যালকনিটা, এই হচ্ছে ব্যালকনি, এখানে একটা চেয়ার রয়েছে, এমনি এখানে বসলে এই সামনেই সমুদ্র, এই মানে সমুদ্র না, এটা হচ্ছে নদী, এই নদীও না সরি, এটা হচ্ছে পুকুর, একটা ঝিল মতো। আর এইদিকে একটু ম্যানগ্রোভ ব্যাপার রয়েছে, না হোক জঙ্গল ব্যাপার রয়েছে মানে, ঠিক আছে, বেশ ভালোই। ব্যালকনি দেখে এই রুমটাই নিলাম আর কি আসলে, ঠিক আছে। এবার এই রুমটার প্রাইস কিন্তু হচ্ছে 1000 টাকা। এবার আমরা ইউটিউবার বলে 850 টাকায় করে দিয়েছি। এই ইউটিউবার হলে জানো তো একটু সুযোগ সুবিধা প্রচুর থাকে, তো সেই জন্য করে দিয়েছে। তো ঠিক আছে, আমরা দুজন আছি, ওই আমার সাথে অর্ণবদা এসছে। আচ্ছা অর্ণবদার সাথে একটু পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে অর্ণবদা। হ্যালো বন্ধুরা। হ্যাঁ এই অর্ণবদাও তো ভিডিও করে, ওয়ান্ডারলাস্ট অর্ণব, তাই তো? আমার একদম ছোটখাটো একদম ইউটিউবার, বিনু তো একদম একটু ভালো, বেশ অনেক বড় ছোট। আচ্ছা বাহ, আমার এই ছোট্ট মানুষের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন। বাহ এরকম ভালো ভালো কথা বলবে। তো যাই হোক, মোটামুটি বলে দিলাম যে হোটেল তো এখানে প্রচুর রয়েছে, তোমরা যেটাতে ইচ্ছা থাকতে পারো। আমরা এটাতে আছি বলে এটাতেই থাকতে হবে এরকম কোনো মানে নেই। আচ্ছা এবার সব কিছু হলো, এবার রইলো এবার পেট পুজোর কথা।
এবার বাইরে দেখো অনেক হোটেল রয়েছে, তো খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা নেই। আর আমরা যেই হোটেলে আছি এই হোটেলেও কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, মানে নিজস্ব রেস্টুরেন্ট। তো আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছি, ডিম ভাত আমরা খাবো 90 টাকা করে মাথা পিছু, ঠিক আছে। সম্পূর্ণ তথ্য তো এই ভিডিওতে দিয়েই দিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এবার দ্বিতীয় একটা এপিসোড আসবে, ওটাতে কিন্তু বকখালির সাইড সিনটা আমরা ঘুরবো, ওইটা তোমরা দেখতে পাবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে, লাইক করে দিতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে, সব করে দাও, ঠিক আছে। চলো এবার একটু স্নান ফান করে নিই, করে খাওয়া দাওয়া করে আবার তো বেরোতে হবে। চলো কালো কালো হয়ে গেলাম রোদে আমি। চলো টাটা, সাবস্ক্রাইবটা করো আর শেয়ারটা করো, ঠিক আছে। চলো বাই।